হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল রাহুলস কর্নার। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছ কি আসুস জেনফোন ম্যাক্স প্রো M1 এর একটা সেট আছে। তো এটা কেন আছে, তো কিছুদিন ধরে আমি দেখছিলাম কি আমার মোবাইলটায় সাউন্ড কোয়ালিটি খুবই কম আসছিল। ইউটিউব বা যে কোনো মোবাইলে ভিডিও চালালে সাউন্ড কোয়ালিটি খুব কম হয়ে যাচ্ছিল। তো সেক্ষেত্রে আমি ভাবছিলাম হয়তো আমার মোবাইলের প্রবলেম। তারপর অনেক সার্চ করে দেখলাম কি সেটা আমার মোবাইলের প্রবলেম না, এটা আসুস জেনফোন ম্যাক্স প্রো M1 এবং ম্যাক্স প্রো M2 যে দুটো ফোন আছে, দুটো ফোনেরই এটার প্রবলেম। তো সেই প্রবলেমটা কিভাবে সলভ করা যায়, তো সেটার আমি প্রসেস দুটো বার করেছি। একদম প্রো প্রসেস, কাজ করবেই। কারণ আমার এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কম ছিল, এখন যেরকম নতুনে কিনেছিলাম ঠিক সেরকম হয়ে গেছে। তো চলো সেটাই দেখে নিয়ে যাক কীভাবে এটা ঠিক করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে নিজের ফোনটাকে নিয়ে যে স্পিকারটা যেখানে থাকে, দেখো এখানে করে স্পিকার আছে। তো এই স্পিকারের কাছে গিয়ে কী করতে হবে, এই যে টুথপিকার, এই টুথপিকারটা নিয়ে এর মধ্যে এভাবে করতে হবে। যদি কোনো ধুলোবালি থেকে থাকে সেটা এখান থেকে বেরিয়ে যাবে। তো ফলে সাউন্ড সিস্টেম খুব ভালো হবে, আগের থেকে বেটার হবে। তো আমার কি হয়েছিল, প্রথমে আমি যখন এটার প্রসেসটা ট্রাই করি, যখন এটা এরকম করি প্রচুর ধুলোবালি বেরিয়েছে, ঠিক আছে। তো সেটাও স্পিকারের মধ্যে যদি ধুলোবালি থেকে থাকে তো অবশ্যই সাউন্ডটা কমে যাবে। তো আর সেকেন্ড যে প্রসেস হচ্ছে সেটা চলো দেখে নিই। তোমাদের প্লে স্টোরে গিয়ে এই যে স্পিকার ক্লিনার বলে যে অ্যাপটা দেখতে পাচ্ছ, এই অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর দেখো তোমাদের সামনে ওপেন করে দিচ্ছি, দেখো লেখা আছে স্টার্ট ক্লিনিং, ঠিক আছে। আর এখানে দেখো তোমাদের দুটো টিপস দেওয়া আছে কি যখন এটা স্টার্ট করব স্পিকারটা যেন সবসময় নিচের দিকে থাকে, ঠিক আছে। যাতে কী হবে, তোমার কোনো ধুলোবালি থাকলে সেটা যদি কোনো আটকে থাকে সেটা আরও এখানে পড়ে যাবে। তো চলো তোমাদের সামনে স্টার্ট ক্লিনিং করে দিচ্ছি। তো দেখো একটা ভাইব্রেশনের শব্দ শুনতে পাচ্ছ। তো এই যে অ্যাপটা তোমার প্রায় কিছুক্ষণ ধরে চলবে, প্রায় 1 মিনিট ধরে, 100% হয়ে গেলে তখন অফ করে দেবে। আর এই দুটো প্রসেস যদি তোমরা করো, তোমাদের শিওর তোমাদের যে আসুস জেনফোন ম্যাক্স প্রো M1 এর যে প্রবলেমটা হচ্ছে সাউন্ড কোয়ালিটির, সেটা অবশ্যই ঠিক হবে যাবে। আর যদি সলভ না হয় তাহলে সেক্ষেত্রে তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কি তোমাদের প্রবলেম এখনও কী হচ্ছে। তো আমি সেটাকে সলভ করার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর পাশে যে ঘন্টার বাটনটা আছে ওটাও প্রেস করো, যাতে আমার ভিডিও সবার প্রথমে তুমি দেখতে পাও। তো চলো, রাহুলস কর্নার সাইনিং অফ।